আষাঢ়ী পূর্ণিমা গাথা। আষাঢ়ী পূর্ণিমা তিথি অতি শুভক্ষণ, চারি স্মৃতি বিজড়িত শোভন মোহন। এমন সময়ে চলে প্রকৃতির খেলা, বিচিত্র বিধানে হয় চমৎকার লীলা। মেঘের গম্ভীর ধ্বনি অশনি গর্জন, বিজলির আঁকা বাঁকা প্রভা সুশোভন। ক্ষণে বৃষ্টি ক্ষণে রোদ ক্ষণে মেঘাবৃত, জলদ শীতল বায়ু বহিও বিরত। নদী ডোবা পুষ্করিণী আর সরোবর, জলপূর্ণ হয়ে আছে দেখিতে সুন্দর। সরজ কুমুদ কত রয়েছে ফুটিয়া, মধুকর মধুলোভে যেতেছে ছুটিয়া। এহেন পূর্ণিমা যোগে গভীর নিশীতে, মায়া দেবী স্বপ্ন দেখে অতি হরষিতে। শ্বেত হস্তি শ্বেত পদ্ম শুণ্ডিতে ধরিয়া, তিনবার প্রদক্ষিণ রানীকে করিয়া। দক্ষিণ পার্শ্বেতে যেন প্রবেশে জঠরে, শিখনে বুদ্ধি শত মায়ার উদরে। তুষিত সরোগ হতে নেমে সে ধীরে, জন্ম নিল জগতের কল্যাণের তরে। এমন অপর শুভ পূর্ণিমা নিশীতে, দুঃখের নিরোধ চিন্তা করিতে করিতে। সংসার নিগড় হতে মুক্তি লাভ তরে, রাজ্য ধন ত্যাগ করি আকুল অন্তরে। স্ত্রী পুত্রের মায়া পাশ করিয়াছে দোন, অর্ধরাত্রি করিলে অভিনিষ্ক্রমণ। সিদ্ধার্থের ত্যাগ দেখে দেব ব্রহ্মাগণ, মনানন্দে সাধুবাদ দেয় ঘনে ঘন। এরূপ অপর এক পূর্ণিমা তিথিতে, ভগবান উপনীত ওই সারনাথে। মৃগদায়ে পঞ্চশীষে দীক্ষা প্রদানিয়া, ধর্মচক্র প্রবর্তন প্রথম দেশিয়া। জ্ঞানদীপ জ্বালিলেন তাদের অন্তরে, ইহা দেখে দেব ব্রহ্মা সাধু ধ্বনি করে। এমন পবিত্র অন্য মহাশুভ ক্ষণে, অপূর্ব চমক রিদ্ধি শ্রাবস্তি গগনে। সমাপন করি বুদ্ধ করুণা অন্তরে, তখনই গেলেন চলি তাবতিংশপুরে। সেখানে 3 মাস বসি ইন্দ্রাসনে, মাতা সহ দেবগণে মৈত্রীপূর্ণ মনে। অভিধর্ম শুনালেন মধুর ভাষণে, শ্রেষ্ঠ ধর্ম শুনে স্বরে অতিরিষ্ট মনে। এই চারি মহাস্মৃতি রয়েছে জড়িত, আষাঢ়ী পূর্ণিমা শনে জানিবে নিশ্চিত। এ পবিত্র দিন সবে হই একত্রিত, বুদ্ধ পূজা দানশীলে হই একচিত্র। বুদ্ধের আদর্শ নীতি করিয়া পালন, অচিরে লোভিতে যেন পারি মুখ ধন।